তোমার সাথে প্রথম দেখা হয়েছিল কলেজ লাইব্রেরির সামনে। তুমি আমার খাতাটা কুড়িয়ে নিয়ে হেসে বলেছিলে, তুমি সব সময় এত মন ভোলা। সেই হাসিটাই আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত হয়ে থাকতো। আমি বুঝিনি তখন যে আমি তোমায় ভালোবেসে ফেলেছি। তোমার প্রতিদিন, প্রতিক্ষণ ছিল আমার কাছে ঈদের দিনের মতো স্পেশাল। তুমি বলতে, তোমার চোখে আমার পৃথিবী দেখি। আমি ভাবতাম তুমি না থাকলে আমার পৃথিবী অন্ধকার। আমরা স্বপ্ন দেখতাম একসাথে ঘর বাঁধার। তোমার হাত ধরে হাঁটতাম বৃষ্টিতে। একটা ছাতা, কিন্তু দুটা মন। হঠাৎ একদিন তুমি বললে, আমার পরিবার তোমাকে মেনে নেবে না। আমি ভেবেছিলাম তুমি লড়বে, যেমন আমি লড়েছি। কিন্তু তুমি চুপচাপ হার মানলে। আমি তোমার বিয়ে দেখেছি দূর থেকে, চোখের পানি নিয়ে হাসতে চেষ্টা করেছি। তুমি তখন কাউকে বউ বলে ডাকছ, আর আমি তখন তোমায় ভালোবাসা বুকের মধ্যে লুকিয়ে রেখেছি। বছর পেরিয়ে গেল, আমার ফোনে এখনো তোমার সেই পুরনো এসএমএসগুলো আছে। তুমি হয়তো সুখী, হয়তো না, জানি না, কিন্তু আমি জানি আমার ভালোবাসা আজও তাজা আছে। আজ অনেক বছর পর আমরা আবার দেখা করলাম। তুমি বললে তুমি এখনো সেই আগের মতোই আছো। আমি শুধু হেসে বললাম, হ্যাঁ, কারণ আমার মন এখনো তোমার কাছেই আছে। আমি হয়তো একসাথে থাকতে পারিনি, কিন্তু ভালোবাসাটা থেকে গেছে, নিঃশব্দ, নিঃস্বার্থভাবে। ভালোবাসা মানে সবসময় পাশে থাকা না। ভালোবাসা মানে কাউকে এমনভাবে ভালোবাসা যেখানে তার সুখে তুমি নিজের কষ্ট লুকিয়ে রাখো। এই গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।